চট্টগ্রাম নগরীর জলাবদ্ধতা নিরসনে খাল পুনরুদ্ধার ও পরিচ্ছন্নতা কার্যক্রম জোরদার করেছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। এরই অংশ হিসেবে বারুইপাড়া খাল পরিদর্শন করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। পরিদর্শনকালে মেয়র খালের বর্তমান অবস্থা, পানি প্রবাহ, পরিচ্ছন্নতা কার্যক্রম এবং চলমান উন্নয়ন কাজের অগ্রগতি সরেজমিনে পর্যবেক্ষণ করেন। এ সময় সংশ্লিষ্ট কর্মকর্তা ও প্রকৌশলীদের প্রয়োজনীয় দিক নির্দেশনা দেন তিনি। পরিদর্শন শেষে মেয়র বলেন, জলাবদ্ধতামুক্ত চট্টগ্রাম গড়তে খালগুলো সচল রাখা অত্যন্ত জরুরি। খাল দখল, ময়লা আবর্জনা ফেলা কিংবা পানি প্রবাহে প্রতিবন্ধকতা সৃষ্টি কোনোভাবেই সহ্য করা হবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। তিনি আরও বলেন, নগরবাসীর সহযোগিতা ছাড়া এই লক্ষ্য অর্জন সম্ভব নয়। তাই সবাইকে নিজ নিজ অবস্থান থেকে খাল নালা পরিষ্কার রাখা এবং পরিবেশ রক্ষায় সচেতন হবার আহ্বান জানান মেয়র। মেয়র জানান, চট্টগ্রাম সিটি কর্পোরেশন নিয়মিত খাল ও নালা পরিষ্কার কার্যক্রম পরিচালনা করছে। কোথাও অবৈধ দখল বা পানি প্রবাহে বাধা থাকলে তা দ্রুত অপসারণে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি একটি পরিচ্ছন্ন, সবুজ, নিরাপদ ও জলাবদ্ধতামুক্ত চট্টগ্রাম গড়ে তুলতে সিটি কর্পোরেশনের কার্যক্রম অব্যাহত থাকবে বলেও জানান তিনি। এ সময় সংশ্লিষ্ট কর্মকর্তাদের খালের পানি প্রবাহ স্বাভাবিক রাখতে নিয়মিত তদারকি, আবর্জনা অপসারণ এবং প্রয়োজনীয় রক্ষণাবেক্ষণ কার্যক্রম আরও জোরদার করার নির্দেশ দেন মেয়র। পরিদর্শনকালে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রধান প্রকৌশলী আনিসুর রহমান, প্রকৌশলী ফরহাদুল আলম সহ সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এখন ফালা দিন ফেলেন ভিতরে এটা আর হচ্ছে সিএসএ পিএসএ রাস্তা ছিল বিএসসি করছে দুটো সিট করছে, এদিকে করছে এদিকে করছে। আমি বলছি যে রাস্তার জায়গাটা আছে সিটে ওই জায়গাটা নেবো, এরপরে ফার্স্ট থেকে জানতে হবে কামাই নিলাম যাতে আমাদের ঠিক আছে, এটা আমরা জায়গা HM Expert B500 CWR স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় HM Steel। যেখানে আছে একটা স্টপ বসে দেওয়া যায়, গাছ এটাকে আমরা একটা মডেল করি পর্যটন সিটির মতো। এটা যেহেতু সোসাইটি হয়ে যাবে তো এটাকে একটা পর্যটন সেম ধরেন এখানে আমরা একটা ফুল দিলাম আর কি, টপ দিলাম, ওই যে যেটা গোল টাইপের আমরা দিই সিমেন্ট দিয়ে ওদিকে ফুল গাছ লাগাইছি, ঠিক আছে মানে ধরেন দিনে কেটে যায় তো রাতে আবার